like that. Call it payback. Don't say I didn't warn ya. Stay mad, I know you wanna. This might hurt, but that's just karma. That's just karma. হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমরা দেখছো বিশাল ব্লগ। তো বিশাল ব্লগে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে জ্যোতিকুঞ্জ পার্ক। জ্যোতিকুঞ্জ পার্কে গিয়ে আমরা এনজয় করবো, আরও ভালো ভালো দেখাবো ভালো জিনিস। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো ফাইনালি গাইস আমি চলে এসেছি জ্যোতিকুঞ্জ পার্কে এখানে। তো মেন গেটের এখানে দাঁড়িয়ে আছি। তো আরও ভিতরে দেখাবো, আরও ভিতরের ভিউগুলো দেখাবো। তো চলো ভিতরের ভিউ দেখাচ্ছি। তো ভিতরে তো চলে এসেছি, তোমরা দেখলা জ্যোতিকুঞ্জ পার্কে এখানে। তো এখানে একটা টাওয়ার আছে, তো টাওয়ারে উঠবো। আর টাওয়ারে উঠতে আমার ভালো লাগে, বেশি উঁচু জায়গা থেকে আমার দেখতে ভালো লাগে। তো চলো ভিউ আলাদাই, বলা দেখার মতো, কিন্তু একটু গাছপালা আছে সেই দেখতে পাচ্ছ। ভালো টাওয়ার, আরও উপরে টাওয়ারের সিঁড়ি আছে, আমি জানি না। চলো। ও ভাই সাহেব, দেখতে পাচ্ছ কত টপ ফ্লোরে উঠছি। তো এটাই হচ্ছে টপ ফ্লোর। তো তোমরা যদি জ্যোতিকুঞ্জ পার্কে আসোনি এখনো, এই টাওয়ারটাতে উঠে দেবে প্লিজ। এই টাওয়ারটাতে উঠো, কেন এখানকার ভিউটা দেখিয়ে দাও, একটু বাম্পার লাগছে দেখতে। আরো যদি টাওয়ারটা আরো উপরে থাকতো তো আমার আরো ভালো লাগতো। তো চলো নিচে দেখাচ্ছি। কিন্তু উপরে টাওয়ার তো আছে, উপরে টাওয়ার আছে, কিন্তু গাইস উপরে উঠা যাবে না, এটাই হচ্ছে মেন ব্যাপার। এটাই হলো কথা, উঠতে পারবো না। কেন উঠতে পারবো না? এখানে সিঁড়ি দেয়নি একটা, নাহলে আমি উঠে যেতাম। এখানে অ্যালাউ নাই ওরকম, নাহলে আমি উঠে যেতাম। আরো যদি আরো উপরে যদি করে আরো ভালো। তো চলো আরো নিচে দিকগুলো দেখাচ্ছি, চলো। গাইস তোমরা দেখতে পেলে টাওয়ারটাতে উঠেছিলাম, টাওয়ারটার নিচে নেমে গেছি। নেমে এবার সামনে একটা দোলনা আছে, তো ওখানে ঝুলবো আমরা। চলো আসো। এখানে আবার একটা ব্রিজ আছে, দেখো না, ছোট ব্রিজ। আমাদের মালদার মতো মানে মহানন্দা ব্রিজ না, ছোট ব্রিজ একদম। চলো তাকে মনে হয় আমি আর আমার যে ক্যামেরাম্যান আছে ওই দুজনেই এসছি, আর কেউ দেখে মানে এখানে নাই, মানে আজকে কেউ আসেনি মনে হচ্ছে, সব ফাঁকা ফাঁকা। তো ঝুলবো, চলো আসো। বাপরে, এটা তো আমার এখান থেকে মানে বসছি তো মানে আরও ছুটে যাচ্ছে। এটা মানে বাচ্চাদের ঝুলারটা নাকি মনে হয়, বাচ্চাদের ঝুলারটা মনে হয়। ঝুলে একটু ছোটোবেলার মানে মনে করি দিই, তাহলে ভালো লাগবে দেখতে। তো একটু ঝুলে নিই, তাহলে ভালো লাগবে একটু, আমাকে মনটা খুশি হবে। পার্কে এসে তো অনেকজন অন্য কিছুও করে, কিন্তু আমি ঝুলছি এখন, কি করব? তোমাদের যে ঝুলাটাও দেখাই। তো ঝুলাটা দেখো তোমরা। তো গাইস তোমরা দেখতে পেলে ঝুলা হয়ে গেল আমাদের, মানে আমার ঝুলা হয়ে গেল, সবার না। আমি ঝুললাম, ঝুলার পর এবার দেখছি এখানে একটা আবার সেলফি জোন করেছে হার্ট শেপের। তো দেখি দাও এখানে আসো। তো এই হার্ট শেপটা তোমার ভালো, যারা কাপাল আছে তারা এখানে সাইডে দাঁড়াবে, একটা মেয়ে একটা ছেলে, জাস্ট ভালো ছবি উঠবে। হ্যাঁ ভালো করেছে জ্যোতিকুঞ্জ পার্কে, এটা আমি ভালো লাগলো দেখে হার্ট শেপের। তো চলো সামনে একটা বাড়িও আছে, যারা থাকতে চাও তো থেকে যেতে পারো, আসো। বাড়িটাও কম উপরে গাই। তো চলো দেখি, উঠে যাই। এটাও ওই মানে টাওয়ারটারই মতো, চলো দেখি। আবার গাইস এখানে আবার তালা মারা আছে গাইস। এখানে কি বলবো, এখানে উঠতে দিবে কি দিবে না আমরা বলতে পারছি না। এখানে আবার তালাও মারা আছে। তো এখানে আবার চেয়ার টিয়ার অনেক কিছুই রাখা ছিল ভিতরে, কিন্তু আমরা এখন ঢুকতে পারবো না, জানি না, এখানে তালা মারা আছে। তো চলো আরও নিচের ভিউটা দেখাচ্ছি, চলো। গাইস এখানে লেখা আছে গাছে হাত দেবেন না। তো সবাই যতজন আসবেন এখানে কোনো গাছে হাত দেবেন না বলেই দিয়েছে। তো চলো আরও সামনে যাই। আমরা ওখান থেকে আগে গেলাম, ওই বাড়ির ওখান থেকে আগানোর পর এখানে রাস্তাতে দেখছি এখানে একটা দড়ির মতন, ওই তোমার স্কুলে খেলতাম উঠার জন্য, মানে উঠার মতনই জিনিসটা, বলতে পারছি না। তো চলো উঠবো। আমি এগুলো জিনিস দেখলে আরও ভালো লাগে আমার। গাইস আমি বাদর হয়ে গেছি এখন, দেখতে পাচ্ছ। উঠে গেলাম টপ ফ্লোরে, আর আমাকে উঁচুতে উঠতে ভালো লাগে, বুঝতে পারলাম। তো এখান থেকে নেমে যাবো, বেশি উঁচুতে উঠে লাভ নেই, আর বেশি উঁচুও না এটা, পড়ে যাচ্ছিলাম এখন। তো চলো সামনে এখানে কি বলবো মানে স্পোর্টস টাইপের এইভাবে আগানো যায়, কিন্তু আমি এটা পারবো না আমার মনে হচ্ছে। এখান থেকে নেমে যাওয়াটাই ভালো, নাহলে পড়ে গেলে তোমাদেরকে মুখ দেখাতে পারবো না, আর আমি ভিডিওটা আসতে পারবো না। এখানে আরেকটা জিনিস আছে, আগে এটা হচ্ছে স্বাস্থ্যের জন্য ভালো, এখান থেকে এখানে আগানোর জন্য। তো তোমার এটা দেখিয়ে দাও একটু, দেখতে পাচ্ছ ঝুলতে ঝুলতে আমি আসছি।
এটা পেরে নিলাম, কেন ওটা পারবো না, কেন আমি জানি এটা পেরে নিলাম, এটা একটু শক্তি লাগে তাও। তো চলো আরও আগানো যাক সামনে, চলো। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিতে ঝুলছি না, এটা টকবক টকবক করছে। আমার পাশে যে ডন ভাই আছে যে খেলছে, তো ভালো লাগছে। এগুলো ছোটো থেকে খেলতাম, এভাবে ভালো লাগছে। ছোটো আর জিনিস কিনা মনে পড়ে যায়, আর এগুলো এসে খেলা যায় না পার্কে এসে, এগুলো ভালো লাগলো। আরও পার্কে ভালো ভালো জিনিস আছে দেখাবো, আরও পশু আছে মনে হয়, তো ওগুলো ওখানে গিয়ে দেখাবো। চলো, অনেক ঝুলা হলো, এখানে ঝুলতে আমাকে ভয় লাগছে, চলো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ওই স্লাইডগুলো আছে, ওগুলো তো উঠবো। আগে বাচ্চা তো মানে ছোটো তো উঠতাম, এখন উঠবো, ওটা তো উঠে আলাদা এনজয় করবো। আসো, দেখতে পাচ্ছ মানে এসপো তো এত এনজয়, মানে এভাবে আমি রাইডে উঠিনি, যে এগুলো রাইডে এখন উঠছি আমি, ছোটো রাইডে। চলো, এগুলো বাচ্চারা উঠে, আমি এখন বাচ্চাই হয়ে গেছি এখানে পার্কে এসে। কি করবো গাইস, গার্লফ্রেন্ড নাই ওই জন্য, अच्छा ठीक है। এখন নামবো এভাবে, এই যে নেমে এলাম গাইস। পর দেখলা তো কত স্লাইডে নামলাম, মানে প্যান্ট ছিঁড়ে যেত মনে হয়, তো তাও বেঁচে গেলাম। তো চলো আরও আগানো যাক। তো গাইস আমার আর সহ্য হলো না, আমি আরেকবার উঠার জন্য আসলাম, কেন আমার একটু ভাল লাগে একটু উঠতে। এই যে দেখতে পাচ্ছ, এই উঠে গেছি, এই যে। তো চলো নামা যাক, অনেক ভয় লাগছে, তো তাও আমি নামবো। তো গাইস নামছি, তো গাইস নেমে তো গেলাম। তো চলো আরও সামনে যাওয়া যাক, চলো। তো গাইস তুমি কিছু বলবে না? বলবে না, সিংহ ভাই বলবে না কিছু, যদি আমাকে খেয়ে টেয়ে নেয়, তো এখন এখান থেকে যাওয়াটাই ভালো। কেন এই শান্ত মতো এখন বসে আছে, আর আমাকে যদি ভালো মতো, যদি আমি এরকম না করলাম কিনা বলছে ভিডিও কেন করছি, যদি ভিডিও করতে করতে যদি দেখে লাই, তো এখান থেকে ভেঙে যাওয়াটাই ভালো, এর কাছে থাকাটা ভালো না, চলো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে অনেক রকম মাছ আছে, হাঁটতে হাঁটতে আস্তে আস্তে দেখতে পেলাম এখানে। তো এখানে আবার একটা কাপেল আর দাঁড়িয়ে আছে ছাতা নিয়ে, আবার এর নিচেই আছে। ভালো লাগছে মাছগুলোকে দেখতে, তো চলো সামনের দিকে আগানো যাক। দেখছো গাইস হাঁসগুলোকে দেখতে আমাকে বাম্পার লাগছে না, আমাকে ভাবছি এখন নিয়ে চলে যাই বাড়ি, বাম্পার লাগছে। এই সারাটাকে নিয়ে চলে যাবো বাড়ি, কিন্তু এখানে নিয়ে যেতে দেবে না, তো চলো সামনে আরও আগাই। তো গাইস আমরা ভিতরে ঢুকে গেছি, আর ঢুকতে ঢুকতে দেখছি এখানে একটা মানে আলাদা রকম, মানে কী বলবো, মুরগির টাইপের মতন আছে। মুরগিটার নাম আছে টার্কি না কি বললে একটা দাদা, তো তোমাকে সামনে থেকে ভালো মতো দেখাচ্ছি। এই যে দেখো, এই যে টার্কি মুরগি বললো মনে হয়, তো ভালো লাগছে দেখতে। তো আরও সামনে আছে, দেখতে পেলে পাখি দেখাবো আরও, ওগুলো তো দেখলাই তোমার ইগুলো খরগোশগুলো, তো সামনে আরও আছে পাখিগুলো, তো দেখাবো। তো গাইস এটা দেখো পাখিটা, সেরাই লাগছে। আরও সামনে আসো, গোল্ডেন ফিজেন, ওই যে বাট বাম্পার লাগছে দেখতে। এই যে এখানে আছে কোয়েল বাট, আরও আসো সামনে। মানে এই যে ছোটো ছোটো পাখিগুলো দেখছো, ছোটো ছোটো জিনিসগুলো গাইস দেখতে আলাদাই লাগে। ক্যামেরা ফোকাস নিচ্ছি না গাইস, চলো সামনে আগে। আরও এখানে পাখিগুলো দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর পাখি আছে এখানে। এই যে ককটেল পাখিগুলো, ককটেল বার্ড। সামনে আরও আগায়, এখানেও দেখতে পাচ্ছ পাখিটা, সেরাই লাগছে পাখিগুলো দেখতে। আরও আছে সামনে আছে আরও। এটা একরকম মুরগি মনে হয় গাইস, তো এটা কমেন্টে বলো এটা কি মুরগি হতে পারে। তো সামনে আরও হয়, সেটাই জায়গাটা, মানে গোটা বার্ডেই ভরে আছে বলতে গেলে, ভরে যায়। দেখি দেখতে পাচ্ছ পায়রাগুলো আছে বসে, আরও অত নানা রকম পাখি আছে। এই যে দেখাও একটু, সেটাই গাইস, এটা একটু দেখো পাখিটা, ও লাল কালার, তোমরা দেখতেই পাচ্ছ পাখিগুলো। এই যে মুরগি গাইস দেখতে পাচ্ছ, দেখতে ভালো লাগছে। আরও খরগোশ তো তোমাদের দেখালাম, এখানে খরগোশ পাখি আর সব ইসে ভরে আছে গাইস। এই যে এটা তো দেখালামই তোমাকে, তো চলো আর সামনে আগানো যাক। তো এখানে আরও পাখিগুলো আছে দেখাবো। হিমু নামে একটা পাখি আছে, বড় খুব, তো ওখান থেকে তো বেরিয়ে গেলাম পাখির ওখান থেকে, আরও ওই পাখিটা দেখাবো, তো চলো সামনে আগাই। এই যে গাইস দেখতে পাচ্ছ বাপরে উঠে যাচ্ছে ভাই, গাইস ভয় লাগছে আমাকে, আলাদাই গাইস পাখিটা, কি আর বলবো, এত বড়টা হয়, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো আরও সামনে আগানো যাক। তো গাইস আমরা ওই মানে পাখির ওখান থেকে চলে আসলাম, আর এখানে আরেকটা সেলফি জোন আছে, তো এদিকে দেখলাম।
তো চিজ তো দেখতে পেলে এখানে মানে কাপেলের নাই, এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবে। তো আরও সামনে আছে, আসো আগে। তো আপনি এখানে আবার নারকেল গাছ আছে। সব থেকে বেস্ট প্লেস গাইস এই জায়গাটা, কেন বলো তো? এখানে পড়ে যাচ্ছিলাম এখনই। তো এখানে তুমি ছবি তুলতে পারো, এখানে একটা ল্যাম্প আছে আলাদাই, যারা ডিএসএলআর দিয়ে ছবি তুলো আলাদাই এখানে ছবি এসে তুলো, ভালো লাগবে। আরও অন্য ভালো ভালো জায়গা আছে মানে জ্যোতিকুঞ্জ পার্কে, এসে ছবি তুলে যাও, বাম্পার প্লেস গাইস। তো চলো এখানে আগাই আরও। তো গাইস এখানে একটু দেখতে পাচ্ছ একটা বোটও আছে, দেখে দাও বোটটা। তো ভেবেছিলাম এসে আমরা মানে বোটিং করব, কিন্তু এখানে দাদাটাকে জিজ্ঞাসা করলাম, তো দাদাটা বলছে এখন বোট মানে বন্ধ আছে, নাহলে বোটিং করতাম। তো নেক্সট জবে আসবো আবার বোটিং করব, তো ওটা তো দেখতে পাবে। তো চলো আরও আগে সামনে কী আছে, এখানে এসে ফটোশ্যুট করে যাও গাইস, আলাদাই ফটো আলাদাই উঠবে। পুকুরটাও মোটামুটি বড় হয়েছে বোটিং করার মতো। আর দেখতে তো পাচ্ছ আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে। আমরা বেরিয়েছিলাম তোমার মানে এখানে এসেছিলাম তোমার 3টা কততে, আর এখন বাজছে 4টা কটা বাজছে, মানে 5টাই ধরে নাও, 5টা বাজছে। তো যত তোমাদের দেখাতে পারলাম। আর সন্ধ্যা হয়ে গেলে তো মানে ভিডিওটা মানে কেমনই হলে লাগবে না, ওই জন্য তোমাদের জন্য একটু তাড়াহুড়াতে ভিডিও বানাচ্ছি, একটু সাপোর্ট করো গাইস। তোমাদের জন্য এতটা দূরে আসছি, জ্যোতিকুঞ্জ পার্কে এসেছি, এখান থেকে মানে মালদায় বাড়ি, মালদা থেকে এখানে জ্যোতিকুঞ্জ পার্কে এসেছি, অনেক দূরেই কাজে বলতে গেলে। আর সন্ধ্যা হচ্ছে তো বেরাতে হবে এখান থেকে। তো চলো সামনে আরও প্লেস দেখিয়ে দিই কী কী আছে। এখানে হচ্ছে একটা কি বলবো গাইস, কি বলা যায় এটা, নান স্পট একটা বলতে গেলে আলাদাই। তো এইভাবে করে একটা ছবি তুলে যাক, এইভাবে করে তো ছবি তুলে যাবে না এখানে, পার্কে টার্কে খারাপ হবে সবাই। তো চলো আরও সামনে আঁকা যায়। ও গাইস এখানে যা ছবি উঠবে না গাইস, আলাদাই ল্যাম্পের মতো লাগিয়েছে, এখানে সন্ধ্যা হয়ে গেছে না, ওই জন্য লাইট লাগিয়ে দিয়েছে এখানে, দেখতে পাচ্ছ। তো চলো সামনে আরও আঁকানো যাক। তো গাইস এখানে বসার জন্য আছে, তো এখানে কাপলরাও বসতে পারবে বা আমাদের মতো নর্মাল ছেলেরাও বসতে পারবে। আমরা তো নর্মাল, আমি তো সিঙ্গেল, তো আমি সিঙ্গেলই বসেছি, কিছু করার নাই। তোমরা যদি এসো এখানে তো তোমরা কাপলদের সঙ্গে বসতে পারো, অনেক কিছু চা টা বা কফি টফি অর্ডার করে দিতে পারো, এখানে বসে খেতে পারো, অসুবিধা নাই কোনো। তো সন্ধ্যা হচ্ছে, চলো বাইরের দিকে আমাদের। তো গাইস আমরা জ্যোতিকুঞ্জ পার্কে এখান থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছে, আর রাত তো হয়নি সন্ধ্যা হয়ে গেছে, তো এখান থেকে বেরোনোটাই ভালো, তো এখানে বেশি থাকাটা দরকার নেই। তো এখান থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে একবারে কথা বলছি, চলো। তো গাইস আমরা থেকে বেরিয়ে গেলাম জ্যোতিকুঞ্জ পার্কে এখান থেকে। তো আমাকে অনেক ঠান্ডা লাগছে, তো ভাবলাম একটু চা খেয়ে নিই, তার সঙ্গে আমার একটা ডন ভাই আছে, ওও খাবে চা। তো তোমরা শাহপুর ব্রিজের এখানে আছি আমি, তো চলো চাটা খেয়ে শাহপুর ব্রিজ ওখানে উঠবো, তো গিয়ে চলো। এখন রেডি করছে আমাদের জন্য, দেখতে পাচ্ছ। আমরা এখন দুধ চা খাবো, কেন দুধ চাই ভালো লাগে রচা থেকে। তো ঠিক আছে চাটা খেয়ে নিই, তারপরে যাবো। তো গাইস আমাদের চা চলে এসছে, এই যে একটা চা খাবো, গরম গরম চা খাবো, না খেলে সর্দিটা মিটবে না, তো ওই জন্য আমি চা খেতে আসলাম। আমার সঙ্গে যে রন ভাই, তো ঠিক আছে চাটা খেয়ে একবারে শাহপুর ব্রিজ ওখানে যাচ্ছি, চলো চাটা খাওয়া যাক। গাইস তোমাদেরকে বললাম চা খেলাম, চা খাওয়ার পর তোমার ব্রিজের এখানে আসলাম, তোমার শাহপুর ব্রিজে। তো এসে একটু হালকা হলো, হাওয়া হচ্ছে, একটু মাথা ব্যথাটাও একটু ঠিক হলো মনে হয় চাটা খেয়ে আমাকে। তো এখানকার একটু ভিউটা দেখে নাও, ব্রিজের ভিউটা দেখো। তো একটা ভাই দেখা হলো, বললো যে লাইভ ক্লিয়ার কমেন্ট। তো একটা ভিউয়ার্স আসছে, মানে কি বলবো তোমাদের। তো এগুলো লাইটিং দেখতে পেলে, তো আজকে যে মানে দিওয়ালি আছে, তো ওই জন্য এগুলো লাইট ফাইট দেখতে পাচ্ছ। আজকে কালী পূজা আছে, আর জ্যোতিকুঞ্জ পার্কে তো এত ফাঁকা কেন ছিল, যে আজকে কালী পূজা আছে না, তো ওই জন্য সবাই মানে কালী পূজা নিয়ে ব্যস্ত, ওই জন্য মানে বেশি দিনকে তুমি দেখতে পেলে না। তো আদার্স দিন আসবে, অনেক ভিড় থাকবে, আজকে তার মধ্যে সানডে অনেকটাই ভিড় থাকে। তো এখান দিয়ে একটু তোমাদেরকে ভিউগুলো দেখালামই, তো দেখতে পেলে। তো আরও একটু আগিয়ে যায় সামনে, অনেকটা কমে গেছে গাইস, দেখে নাও রাত্রে দেখতে পাবে কিনা, ভালো মতো দেখে নাও। আলাদাই মানে দিওয়ালিতে কি আর বলবো গাইস, মানে এত মানে ঘর বাড়ি সব উজ্জ্বল হয়ে থাকে না কালী পূজাতে, মানে আলাদাই লাগে। ওই জন্য আজকে ভাবলাম যে একটু জ্যোতিকুঞ্জ পার্কে ওখান থেকে ঘুরে যাওয়া যাক, তো চলো এখান থেকে বেড়ানো যাক। গাইস তুমি তো দেখতে পেলে ব্রিজে এখনও আছি, আর ব্রিজে এখান থেকে যেতে ভালো লাগছে না, হাওয়া বইছে, একটু ভালো লাগছে একটু আমাকে। তো আমি এটা বলতে চাই যে সবাইকে হ্যাপি দিওয়ালি, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করিও, কেন রেগুলার ভিডিও তুমি যদি দেখতে চাও, আমার রেগুলার তো পাবে না, কিন্তু যতটা হোক আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব।
তো আজকের দিন আমার মনে থাকবে যে কালী পূজার দিন আমি তোমার গেছিলাম জ্যোতিকুঞ্জ পার্ক, তো ওই জন্য এদিককার ভিউগুলো নিয়ে নিলাম। তো আমাদের ওখানে একটা কালী পূজা হয়, ওখানে দেখাবো। তো তুমি যদি কালী পূজার ব্লগ চাও তো আমাদের একটু কমেন্টের সেকশনে জানাও, তো আমি কালী পূজার ব্লগ নিয়ে আসবো। তো চলো সামনে একটু আগানো যাবে। তো গাইস আমি শাহপুর ব্রিজের ওখান থেকে চলে আসলাম। তো এসে এখানে তোমার মানে বাড়ির কাছাকাছিতে চলে এসেছি। তো এখানে ভিডিওটা এন্ড করবো। তো তার আগে আমি বলতে চাই যে তোমরা যদি জ্যোতিকুঞ্জ পার্কে যেও তো তোমরা কীভাবে যাবে, তো সেটা হচ্ছে তোমার শাহপুর স্কুলের হাই স্কুল পার করে বাইপাস পার করে তোমার নিত্য পড়বে, ও একটু পার করে বাগান টাগান পড়বে, বাগান টাগান একটু পার করে তোমার তোমার কী বলে জ্যোতিকুঞ্জ পার্ক পড়বে। বা আমি অবশ্যই ম্যাপে দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও, ডিসক্রিপশনে দিয়ে দেবো তোমাদের না হলে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। তো আমাকে শেয়ার, লাইক, কমেন্ট সব করবা, আর বিশাল ব্লগকে একটু সাপোর্ট করবা আর একটু মোটিভেট করবা। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটুকু। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা গাইস।